हरिओ असुर ब्रह्मावर पाई विष्णुଙ୍କ संगे बैरी होई जिणे पीड़िला दिगपाल चरित चतुर्थ ध्यान श्रीनारदवाच हिरण्यकपेतुष होई ब्रह्मावलम्बि ताकु जानी सुनो हे असुर पुंगव तोहर कर्म जे दुर्लभ जेते मागिरु बरमते प्राणी की दुर्लभ जगते तोहर कपेतुष होई देवी अन्यथाए थे नहीं हेउ तो मनोवांछा सिद्धि हेमंत कहिबे निधि तक्षणे हेले अंतर्ध्यान गले से अपना भुवन हेमंते ब्रह्मा बर पाई सुवर्णमय तनु बहि विष्णु विषये तम धरी अनुज बोध मने स्मरी पड़े जिणिला दश दिश তিনি ভুবন কলা বস দেব সুর নর বর্গ গন্ধর্ব গরুড় সিদ্ধ চারণ বিদ্যাধর ঋষি পিতর বর পিশাচ যক্ষ রক্ষগণ ভূত বেতাళপতি মান সকল প্রাণী দর্প হরি বিশ্ব সংসার বশ করি দিগপালଙ୍କ ঘରୁ আଣି অমূল্য ধনর রত্নমণি স্বর্গ ভুবন সীমা যেতে বিচিত্র বল বিচিত্র রথ বল যুতে সকল বলে আবরিলা ইন্দ্র ভুবনে বিজে কলা বিশ্বকর্মার শিল্প জহি দেব উদ্যান মধ্যে সহি ত্রৈলোক্য লক্ষ্মী জহি বসে অশেষ সম্পদ প্রকাশে মর্কত স্থল ভূমি সাজে প্রবাল আবচ্ছবি রাজে স্ফটিক পাচেরি আরম্ভে निर्मित वैडूर्य स्तंभे उपरे विचित्र वितान माणिक्य घटित आसन शय्यारचित जहि हुए दिशन्ति दुग्ध फेन
প্রায়ে লম্বই মুকুতার ঝরা সুবর্ণ পুষ্পকেরা কেরা দিব্য কামিনী গণতহি চলন্তি ইতহস্ত বই চরণে পুরবাজিনী রত্ন মে খোলার সাজিনী আপনা মুখে রত্নকান্তে পরশে দেখান্তি কান্তে হেমন্তে ইন্দ্রর ভুবনে অসুর বসে কুসমনে তিনি ভুবনে রাজা দেবে করন্তি পাদ পূজা প্রচন্ড তেজে আজ্ঞা করে যমর রায়ের ভরে সুগন্ধ মধ্য করে পান স্বভাবে ঘূর্ণিত লোচন তোমার প্রায় চক্ষু জলে বেগে কটন্তি পাদ তলে হস্তরে ঘেনি উপায়ন দিশন্তি তারতে যেন স্বভাবে তপযোগ বলে বিরাজে আদিত্য মণ্ডলে নিচে পালু গেলে চেপে দিলে সুবিধা রে সর্বদেবতায় তার পাশে ঘটন্তি জীবন আসে বিধাতা বিষ্ণু মহেশ্বর এহু রহিলেনি জপুর এদিনি ছাড়ি সর্বদেবা অসুর পাদে করে সেবা ইন্দ্র আসনে করি বিজে ইন্দ্র অধিক বিরাজে গন্ধর্বে মিলিতা চরণে ঘটন্তি বপসরা গণে কুম্ভুরু নারদ সহিতে মিলিলে বিশ্বাবসু দেখে ঘটিলে চিত ঋষি গণে সভয়ে অসুর চরণে স্তুতি করন্তি অনুদিনে গন্ধর্বে নৃত্য গীত গানে ব্রাহ্মণ আদি চারি বর্ণে অপরে চতুর আশ্রমে পূজন্তি পিতৃদেব যজ্ঞে তার চরণে
অসুর আয়তে অসুর দশ দিশ দিনী শপথ দ্বীপের রূপমণি সকল ভোগ ভোগ ফলা কেবে সন্তোষ হীরা বিশেষে তপ গর্ব মোহ স্বভাবে অজিত ইন্দ্রিয় সন্তোষে মনোবারণ নিরঙ্কুশে অতুষ্ট ইন্দ্রিয়র বড়ে ব্রতে অনড় দেন জড়ে ঐশ্বর্য মদে মত হই ঈশ্বর বাক্য নমানই এনে অনেক কাଳ গলা সনক সাপ প্রবেশিরা অসুর প্রবণ্ড দেখি হৃদসে ভুবন দেখি অন্যত্র শরণ পাই সকলে করুণ্ড হই ভাড়ন্তি চৌদিকে চাহি কাহি লুচিবুয়াম্ভে যাই যেদিকে ছুটি চক্রধর কহিকি বলে নমস্কার নির্মল যোগী জনে জহি গলে পুনরাবৃত্তি নাহি এমন্তে এক মনে ভাড়ি ক্ষীর সমুদ্র মধ্যে মিলি উন্নিদ্র পবন ভোজন ডাকন্তি রক্ষ ভগবান অনেক মতে করি স্তুতি জলধি কুলিনে ভ্রমন্তি মস্তকে দেই বেনি কর ডাকন্তি রক্ষ চক্রধর মহামহিমা ভগবান পরম আত্মা নিরঞ্জন শুদ্ধ আনন্দ রসমোহ নমস্তে প্রভু দিব্য দেহ হেমন্তে দেব স্তুতি শুনি স্ফুরিলা অন্তরিক্ষবাণী মেঘ গভীর প্রায় স্ফুরে সাধু জনক দুঃখ হরে ভয় নক
সহ কুম্ভর নাসি বিসন্দেহ বেদবচন পুরাতন ভূদেব সাবধানে শুন যে দেব দেব কুনিন্দই গুরু ব্রাহ্মণ বিনাশই নির্দোষ প্রাণী করম অনে ক্লেশ সংবাদে অকারণে মতে করই রিপুভাব কেবে সে বেগে নাশ জীব জীবে হর নিজ সুত হইব গোবিন্দ ভগত সমদর্শী সাধু ধীর সে প্রহ্লাদ নাম তার তাহাকু অসুর লঙ্ঘিব গোপে অনেক দুঃখ দেব মুতাকু সংকটুর খিবি ব্রহ্মার বরবীণাশ্রী শ্রীনারদবাচ হেমন্তে বিষ্ণুবাক্য শুনি দেবেন মিলে চক্রপাণি গোবিন্দ বচনে বিশ্বাস জানিলে নিশ্চয় জীবনাশ কৃষ্ণ চরণে দেবে নমি বেগে চলিলে নিজ ভূমি এবে শুণ ধর্মসূত প্রহ্লাদর যে চরিত যাহা শুনতে প্রাণী দেহে অশেষ দুরিত ন রহে হিরণ্যকশিপুর ঘরে তাহার পত্নীর উদরে জন্ম লভিলে চারি সুত এ দেবী রাজে কি আদিত্য সে প্রহ্লাদ তার মধ্যে কৃষ্ণଙ୍କୁ ভজই ভেদে গুণে কি দেবা পটান্তর কৃষ্ণ ভগত মধ্যে বর সে সত্য সংঘশীল গুণ সে বই বিপ্রঙ্খ চরণ সর্বভূতেষু হৃদ প্রিয় স্বভাবে বিজিত ইন্দ্রিয় সন্থ চরণে দাস প্রায় দুঃখীଙ୍କୁ ভজে পিতৃ স্নেহে সমানে ভজে ভাতৃভাবে গুরুଙ୍କୁ ঈশ্বর স্বভাবে বিদ্যার্থীর বিদ্যার্থ রূপ জন্ম সার স্বভাবে গর্ব নাহি তার দুঃখে দুঃখিত চিত্ত নহে জ্ঞান গোচরে সর্বসহে নিশ্চল দৃষ্ট শ্রুত গুণে বস্তু অবস্তু পরিমাণে দুঃখী বালক প্রায় রহে স্বভাবে তপ ক্লেশ সহে প্রশান্ত চিত্ত নিত্য বহে মদ মৎসর নাহি দেহে অসুর হে দেহে প্রত্যক্ষে অসুর ভাব পুনরক্ষে যাহার দেহে মহাগুণ মুনি কন্তি পুণ পুণ এবে অলিখিত নহে তা নিষ্ঠা গোবিন্দ বিষয়ে সুর স্বভাবে যার কথা নিত্যে গাবন্তি সাধু গাথা স্বপ্রঙ্ক মিত্র প্রায় দিশে যার মহিমা বিষ্ণু অংশে তাহাଙ୍କୁ সাধু সভা মধ্যে প্রশংসা করন্তি আনন্দে
যার মহিমা মুনি গণে গুণন্তি অসংখ্য প্রমাণে স্বভাবে তার শুদ্ধমতি হরি চরণে নিত্যরতি বালক মেলে ক্রীড়া করে ক্রীড়া কন্দুক মন ক্রীড়া কন্দুক ন সুমরে জড়র প্রায় হই খেলে চিত্ত গোবিন্দ পাদ তোলে মথাই জ্ঞান নিজ দেহে গৃহীত কৃষ্ণ গ্রহ প্রায় মনতা গোবিন্দ চরণে সংসার কথা সে ন জানে আসন শয়ন ভোজনে ভ্রমণে বাক্য আলাপনে গোবিন্দ পাদে চিত্ত দেই বিষয় রসে মন নাহি কৃষ্ণ চরণ চিন্তা বড়ে কি ও বা বলে কি বা করে উচ্চে কটনাদ করে নির্লজ প্রায় নৃত্য করে কান্দে হসই উচ্চনাদে কৃষ্ণ গায়নে সে আনন্দে নির্মল ভক্তি ভাবে ভরে কৃষ্ণ চরিত্র চেষ্টা করে কৃষ্ণ চরণে ভাবে মজ্জি পুলক করে রোমরাজি আনন্দে অশ্রুজল স্ফুরে নিরতে বহে চক্ষু দ্বারে কৃষ্ণ চরণ সেবা ভোড়ে রমণীয় কিঞ্চন মেড়ে আত্মা নিবৃত্ত অনুক্ষণে বিষয় সঙ্গ দুঃখ মনে হেমন্তে পুত্রর বিষয়ে হিরণ্য কশিপু ন সহে যাতনা করে অতিরেকে কে কহি পারে নর লোকে যুধিষ্ঠির বাচ হে দেব ঋষি সত্যব্রত তুম্ভে তো কহিল অদ্ভুত নিজ পুত্র পিতা কেবে দণ্ড অতিরিপু ভাবে সে শুদ্ধ চিত্ত প্রহ্লাদ কিম্পা চরিলা প্রমাদ কুপুত্র পণ যে করন্তি পিতা কুরিপু প্রায় চিন্তি পুত্র কুশলে শিক্ষা অর্থে পিতা চিন্তই দিবারাত্রে নিজ পুত্রকু পিতা কেবে ন দণ্ডে অপহর স্বভাবে সে পুত্র পিতা অনুচর স্বভাবে শুদ্ধ সাধু ধীর এহাকু কিম্পা দুঃখ দিলা মোতে তো সন্দেহ লাগিলা যে পিতা পুত্রে দেই দুঃখ সে কথা মরণ অধিক এণে দুঃখিত মোর চিত্ত কহ হে ব্রহ্মাঙ্কর সুত হেমন্তে ধর্ম সুত বাণী নারদ সাবধানে শুনি কৃষ্ণ চরণে দেই চিত্ত স্ফুরিলা কৃষ্ণর চরিত সে ব্রহ্ম মুনির চরণে সুজনে নমনুক্ষণে কুম্ভ রহিতে ভাগবত বাক্য প্রবন্ধে কলি গীত সপ্তম স্কন্ধে তত্ত্ব কহিলা দাস জগন্নাথ কহিলা দাস জগন্নাথ কহিলা দাস জগন্নাথ কহিলা দাস জগন্নাথ बोलो स्वामी की जय। इति श्रीमद्भागवते महापुराणे पारमहंस संहितायां वयासिक्यं सप्तमस्कन्धे युधिष्ठिर नारद संवादे नाम चतुर्थो अध्यायः। पंचमोऽध्यायो पंचमे गुरुतो अधीतं त्यक्त्वा विष्णु स्तुते रतः घातयन् द्विपशपादैः श्रुतं दैत्या न चासकत् प्रह्लादो गुरु शिक्षाचारी
বিষ্ণু স্তুতিরে মন বঢ়ি পিতা মরন্তে সেন মরে এহি চরিত পঞ্চ মরে। শ্রীনারদবাচ অসুর কুলে পুরোহিত সর্বজ্ঞ শুক্রভৃগু সুত শুক্রর সুত দিনী ভাই ষণ্ঢমর্কনা নম দুই পুত্রকু পড়াইবার্থে আচার্য বরি রাজা মতে রাজা মন্দিরে বেনে ভাই দৈত্য শিশুঙ্কু সঙ্গে রই সে যে ষড় নীতি রাজকুলে সর্বপঢ়ান্তি এক নীড়ে তাহাଙ୍କ মধ্যে প্রহ্লাদ সকল শাস্ত্রে যে প্রসিদ্ধ গুরুଙ୍କ মুখু বেড়ে শুনি তক্ষণে চিত্তে পরি মাণি চিত্ত নির্মলে তাহা জানে কেবল মনেন প্রমাণে বিচার করে হৃদগতে একই বিচার করে হৃদগতে। একই আত্মানর হরি সমে সকল দেহে পুরী একথা নহে অপ্রমাণ সকল আত্মা নারায়ণ সে পাঠ পঢ়ে বা পঢ়রে দৃঢ়েন ধরে হৃদୟରେ দিনে প্রহ্লাদ আনি ওড়ে বসাই নৃপমণি অনেক অলঙ্কার দেই সানন্দে পুত্র কুকুচ্ছই হে পুত্র শুনম উত্তর যে শট নীতি রাজাঙ্কর তু তাহা গুরু মুখ শুণু সুদৃঢ় চিত্তে ন প্রমাণু মু ভলে শুনিল ইহা কহতু সাধু মনু যাহা যে রাজনীতি চিত্তে ধরে এবে রিপু কোন ডরে সংগ্রামে রিপু জয় করে সে রাজা সুখ কুঞ্জে বলে একথা তোতে কি সন্দেহ কি সাধু মনু পুত্র কহ ইহার বাক্য কন্যে শুনি শিরে নিবেশিবে নিপাণি সানন্দে বাক্যগত হত পিতা কহে প্রহ্লাদ শুনো হে পিতা এক চিত্তে যে সাধু মনে মোর মতে শুনো কহই তো অগ্রতে যে সাধু বাক্য শাস্ত্র মতে সংসার পাপ গ্রহ প্রায় প্রাণীଙ୍କୁ উদবেগ দিয়ে দেখায় গৃহ অন্ধ কূপ দেখ এ গৃহ অন্ধ কূপ আম্ভ নিপাত মহাতাপ এহাকু দূরে পরিহরে অরণ্যে কৃষ্ণ আশ্রে করে সাধু মনই এহা চিত্তে সত্য কহিলি তো প্রতি শ্রীনারদবাচ রাজা যে পুত্র বাক্য শুনি শত্রুর পক্ষ প্রায় মণি উচ্চে হসিলা অতিরেক বইলা বাল বিবেক এহার বুদ্ধিকে হরিলা মোহর শত্রুকু ভজিলা ওকে বালক তলে থই বলে সেবক মুখ চাহি গুরু ভুবন নেই দিও একথা গুরু আগে কহ হে মোর বালকর মন রিপু বিষয়ে কিংবা ছন্ন
ইহার মন বিষ্ণু পক্ষে যেমন তেন ঘটে প্রত্যক্ষে রাজার বাক্যে ভূত্য নেই বালক গুরু ঘরে ব্রাহ্মণ গোষ্ঠী মধ্যে দেলা রাজা বচন জনাইলা তা শুনি বিপ্রৌদ বেগে বলন্তি প্রহ্লাদ আগে এ রাজা নীতি বাক্য যেতে বলন্তি হস্ত বলন্তি হস্ত ধরি হস্তে হে বৎস প্রহ্লাদ শোণ সর্বদা হেতু কল্যাণ আম্ভুলাগৈ সংশয় মিথ্যান কহি সত্য কহ বালক বুদ্ধি তন দেখি অদ্ভুত প্রায় উপলক্ষে হেতুর বুদ্ধিকে করিলা শত্রু ভজনে শিক্ষা দেলা ইবা স্বভাবয়ে তোহর আম্ভঙ্কু লাগে অগোচর কহ কি দেলা তোতে শিক্ষা আম্ভে শ্রবণে কলু ইচ্ছা শ্রী প্রহ্লাদ বাচ যাহার মায়া বড়ে জন স্বপর বুদ্ধি করে ভিন্ন যাহার নাহি পরাপর তাহাকু মোর নমস্কার যাহার আজ্ঞা পরমাণে স্বরূপ বুদ্ধি ন প্রমাণে সে সর্ব আত্মা যোগেশ্বর তাহার নাহি পরাপর যাহাকু করে হরি দয়া তাহার যায় ভেদ মায়া অজ্ঞান বড়ে সর্বজন্তু ভজন্তি পরাপর হেতু তাহার মার্গে শিব ব্রহ্মা গতি ন জানিবন্তি ভ্রমা সে মোর মন ভিন্ন কলা পর পরণ কহিলা যে শোনে শান্ত গুণে লোহ মই কর শোনে মোহর মতি সেই মতে ভ্রমই ঈশ্বর আয়ত্তে শ্রীনারদ বাচ গুরুঙ্কু কহিয়ে বচন তক্ষণে হইলা মৌন বালক বাক্য শুনি কন্যে গোপ বসিলা গুরু মনে সমীপে থিলা রাজা লোক গুরু হি রাজার সেবক গোপে কম্পিলে বাক্য শুনি তক্ষণে ঘরু বেত আনি আম্ভর কুলে দুরাচার নিশ্চে জন্মিলা কুলাঙ্গার কুবুদ্ধি পুণ এ বালক এহাকু উপ্রাধন রক্ষ চন্দন বনে কণ্ঠা বৃক্ষ জন্মিলা রেক্ষয়ে প্রত্যক্ষ কণ্ঠক বৃক্ষ যে বেমারি চন্দন বন যত্ন করি দেবে নির্ভয়ে ভোগ করি কণ্ঠা বৃক্ষ গণিতে ডরি চন্দন বন দৈত্য বন বিষ্ণু যে কুঠার কুঠার বিষ্ণয় হই এথিরে আম্ভ হল নাহি এমন্তে করাইলে ভয়ে অর্জিলে বিবিধ উপায়ে পুনিয়া শ্বাসতাকু করি গুরু পঢ়ান্তি হস্ত ধরি যে ধর্ম অর্থ কাম করে সে বিদ্যা পঢ়ান্তি বলে কেবল মুখ্য নাহি কহি এমন্তে বালক পঢ়াই মাতার আগে নেই দেলে সে তাঙ্কু অলঙ্কার করে রাজা সমীপে দেলে নেই তা দেখি রাজা তো সই চরণ তোড়ে পুত্র দেখি স্নেহে লোতকে পুরে আখি আনন্দে গাত্রে বস্ত দেই স্নেহরে কোলরে বসাই পুত্র স্বভাবে প্রীতি করি কল্যাণ করে কোলে ধরি প্রসন্ন বদনে অনাই পুচ্ছই পুত্র মুখ চাহি হে পুত্র শুনব বচন
तुझे पढ़िलु शास्त्र भावे मोर ब्रते पढ़े उत्तम विद्या पुत्र कह मो मने न रहु सन्देह। प्रह्लादवाच हेता तो शुण मन देई जे विद्या उत्तम मणये कृष्णर श्रवण कीर्तन स्मरण चरण सेवन करिबि करिब तांको पूजा स्तव चरणे दास कोणे थीब सख्य भावरे नेब दीन करिब आत्मनिवेदन सर्वसह पद समर्पिब मो शास्त्र कहेते भाव ଏହା ମୁଁ ଉତ୍ତମ ମଣଇ କହିଲି ତୋ ବ୍ରତେ ମୁହିଁ ନବ ଲକ୍ଷଣେ ଭକତି ଜିନର ଗୋବିନ୍ଦେ କରନ୍ତି उत्तम विद्या बोलिता जेनेन लागे विष्णु माया एमंते पुत्र मुख सुनी उपेरु ठिला शिर छुणी चक्षुस्फुरे प्रचंड कंपित धरे गुरुपुत्रर मुख चाहि बोलई कोपहर होई ब्रह्मबंधु गुरु सुत गीत कोहर विपरीत विपक्ष कथा स्तुति जेते इहा शिखाइलु केमंते प्रसादो विद्या शिखाइलु उत अवज्ञा मते साधु लोक संसारे अच्छन्ते कैतव व्यवहारे ताहांक दोष तांकु मारे रोग जे शने कोळे वरे जे प्राणी ब्रह्म हत्या करे से क्षय रोगी जन्मांतरे जे नित्य मद्यपान करे विकट दन्तता धरे जे नित्य मद्यपान करे विकट दन्तता धरे सुवर्ण हरि थाई जेबे पुनखी होई जन्म लोभे गुरु कामिनी जेबे रोमे धवल होई मुख चरणे एमन्ते ओसु प्रवचने कोहन्ति गुरुं कोनन्दने मोपदेश एनु होई आनना पढ़ा विभकेहि कुंभपुत्रर ए स्वभाव जानी तु चिंत पराभव हेमंत गुरुवाक्य शुणी संशय वाक्य विरमणी पुत्र को चाहि कोपभरे बोलई गुरु तम भरे ए विद्या गुरुवाक्य नुहे केओ बा तोर मन मोहे श्री प्रह्लाद वाच शुण हे त्रैलोक्य ईश्वर मतिर गति चक्रधर जे प्राणी गृहवास करे तामती कृष्ण न सुमरे गुरु वचन की करिब
স্বভাব অসাধ্য ইন্দ্রিয়ঙ্ক বলে গৃহস্থ পড়ে রসাতলে কুলবে ভারে বস হই সর্বিত চর্বণ করই আহাঙ্ক মতি কৃষ্ণ ভাবে এবে নহই প্রস্তাবে যে প্রাণী দুরাশয় পুণে অনর্থ অর্থ প্রায় মনে সে কাহি কৃষ্ণଙ୍କୁ পাইব যে ব্রহ্মা শঙ্করে দুর্লভ যাহার মতি অর্থে মোহি সে প্রাণী লোভিব তার কাহি যেমনি অন্ধকু অন্ধ বাহে সে ঈশ তন্ত্রে ভ্রমে মোহে এমন্ত প্রাণীଙ୍କ স্বভাব কেমন্তে কৃষ্ণଙ୍କୁ লোভিব কৃষ্ণ চরণ পদ্ম দুই এঘেনি লোভিন পারই যাহার চরণর অর্থ শরণে খণ্ডই অনর্থ মহত চরণর ধূলি উদক সঙ্গে শিরে অহিরে স্নান নকরই হরিঙ্কি লোভিব সে কাহি হেমন্ত কহি তার বলা অন্তরে মৌনে রহিলা শুনি অসুর কোপানলে কোলরু পকাইলা তলে কোবে অরুণ চক্ষু খোলা অসুর গণে আজ্ঞা দেলা শুণ হে নৈಋত গণ দেখো মো পুত্র দুষ্টপণ মরণ জিলা ব্যবহারে এহাকু রাজ্য করো দূরে মোর অনুজনাশ করি সে বিষ্ণু মোহর বৈরি তাহার পক্ষে ধইলা নিজ সুহৃদ বেখিলা বিষ্ণুর দাস ভাব বহে কে প্রাণ থাউ এহা সহে বিষ্ণুর আশ্রয়ে মোহর নিশ্চয় করিব অপকার পিতা সুহৃদ পুত্রঙ্কর দুস্ত্যজ্য এ শাস্ত্র ব্যবহার পরর পুত্র হই যেবে আপনা হিত অনুভাবে তাহাকু জানি নিজ সুত রোগকু ঔষধ যেমন্ত আপনা তহু জাত হই পরর হিতে যেবে থাই ব্যাধির প্রায় গতি তার তামলে আত্মান নিস্তার যে হিত করে পর হই তা তহু আর বন্ধু কাহি অহিত করে বন্ধু যেবে তাকু লেখিব শত্রু ভাবে সে অঙ্গে সর্পাঘাত করে সে অঙ্গ দোষে প্রাণী মরে সে অঙ্গ ছেদি পকাইলে দেহে জীবন রহে পরে দেহরু ব্যাধি জন্ম হই আত্মার হিত সে নুহই অরণ্য ঔষধ আনি রোগ সংকট তরে প্রাণী পর অপর যে বিচার কে রিপু কেবা আপনার সুহৃদ হই রিপু কোণে যে পাপ চিন্তে অনুক্ষণে নানা উপায়ে তা কুমারী শ্যামলে সুখে প্রাণ ধরি যোগীঙ্ক যোগ সাধ্য কাড়ে দুষ্ট ইন্দ্রিয় যেবে বলে তাহাকু যেবে করে সাধ্য তেবে লোভই ব্রহ্মপদ হেমন্ত রাজা আজ্ঞা পাই অসুরে শস্ত্র ঘেনি যাই বালকনাশ মনে চিন্তি সুড়ন্তরি খেবুলান্তি সুতীক্ষ্ণী সে দন্ত কুন্তি করাল বোদনে চাহন্তি তোমার প্রায় দিশে দাড়ি শিরে কপিল জোটা বেড়ি নাচন্তি হই রবনাদে ডাকন্তি কিড়ি কিড়ানাদে ষোল বুলাই মহাঘরে পিটিলে বাল কহু পরে আদেখিও সুরকু
শাস্ত্রে হরি যেবে ঘটে ও শুনতি আত্মা ভাবে এ কথা সত্য দেবে হয়ে শস্ত্র ন কাটু মোর দেহে শুনি অসুরে কোপ ভরে অনেক শস্ত্র প্রহারিলে প্রহ্লাদর দেহে বাজি সকল শস্ত্রে গলে ভাজি অপুণ্যবন্ত প্রাণী দেহে যেনে সুকৃত ফল নহে অদ্ভুত কর্ম তার দেখি অসুর আসন উপেক্ষী ভিতরে পশিলা অসুর ভয়ে কম্পিলা তা শরীর মন্ত্রীর সঙ্গে বিচারিলা নির্বন্ধে মরণ চিন্তিলা ঐরাবত আদি নাগে তাহাকু অଣାইলা বেগে বইলা দন্তাঘাত কর যে মন্তে মরে কুমর শুনি অনেক হস্তি দূরে বালক সমীপে মিলিলে হস্তিকে চাহি দৈত্য বলা অন্তরে কৃষ্ণ সুমরিলা গজে পড়িলে ভূমিগতে নিষ্ঠুর দন্তর গ্রতে নির্ঘাতে করন্তি প্রহার সকল দন্তে হেরে চূর ভয়ে ভাঙ্গিলে হস্তি বল দেখিও সুর গোপানল তক্ষক আদি অষ্টনাগে ଥିଲେ যে অন্তরিক্ষ মার্গে তাহাଙ୍କୁ আনি রূপবর ବୋଲଇ ନିଷ୍ଠୁର ଉତ୍ତର ଏ କୁଳାଙ୍ଗାର ମୁକୁମର ଏହାର ପ୍ରାଣ ବେଗେ ହର ନାଗଙ୍କୁ ଦେଖି ପ୍ରହ୍ଲାଦ ଚିତ୍ତେ ଚିନ୍ତିଲା କୃଷ୍ଣ ପାଦ তক্ষণে কোপে নাগ বলে বালক শরীরে দংশিলে তক্ষণে দশন ঝড়িলা নাগଙ୍କ ଫଣା ଚୂର ହେଲା ନାଗେ ପଳାଇ ଗଲେ ବେগে ଜୀବନ ଭয়ে ଦଶ ଦିଗେ ପୁଣି କୃତିଆ ହୋମ କଲା ପର୍ବତ ଶିଖେ କଚାଡ଼ିଲା ସବର ହସ୍ତେ ମାୟା କଲା ଏବେ হে ପ୍ରାଣ ପାନ ଗଲା বন্ধন করি হস্তপাদ মেলিলা সমুদ্র অগাধ গরল দিলা জলপানে কেতে হে দিন ভাজনে হিম শীতল তাপ জোড়ে পর্বত চাপি কোপানলে নানা প্রকারে দুঃখ দিলা কেবে হে বালক নমলা স্বভাবে পাপ তাপ নাহি দণ্ড বাঁধিব তাকু কাহি কেবে হে মারি নপারিলা চিন্তা সাগরে নিমজ্জিলা দেখো এ বালক বিষয়ে কেতে ন চিন্তিলি উপায় শত্রু প্রায় পছে থাকতে কেবে হে ন ডরই চিত্তে পোষণ করি যেতে କିଛି ହାର ହେରା ନାହିଁ ଶୁଣ ହସେ ପର ପ୍ରାୟ ରହେ ইয়ার করিবি উপায় সাধু বিষয়ে দ্রোহ করে কেবা সংসারে থিব ভুলে মহত ভাবই কুমর মন বচনে অগোচর নির্ভয়ে দুঃখ সহে এণু চিত্তে মহা এহার তুলে বাদ করে প্রাণ মন পাইবি ভোলে এমন তো ভারী মন দুঃখে দণ্ডের হিলা মুখে গুরু কুমর তাহা শুনি অসুর মুখ চাহি ভণি শুণ হে নৃপ শিক্ষামণি তপে তু ত্রিভুবন জিণি আত্মার সুখে ভোগ করু যেহে অচল মহামেরু তোহর রিপু এ সংসারে ন দেখি সংসার বেভারে বালক কুমর তোহর এহাকু কিম্পা তোর ডর বালক গুণ দোষ নাহি সংশয় করু কাহি পায়ে যেবে সংশয় তোর মনে কহিবা শুণ সাবধানে
ଏହାକୁ ବରୁଣର ପାଶେ ବନ୍ଧନ କରତୁ ବିଶ୍ୱାସେ ନିକଟେ ରଖତୁ ଆୟତ୍ତେ ଭୟ ଭାଜିବା ପରିହନ୍ତେ ବାଳକ ଦଶାଏ ଛାଡ଼ିଲେ ସୁବୁଦ୍ଧି ପ୍ରକାଶିବ ବୋଲେ ବ୍ରହ୍ମାର ଗୁରୁ ଆମ୍ଭ ତାତ তোপাসে নোয়াসে যাবত তাবত ଥାଉଏ ଆୟତ୍ତେ ସଂଶୟ ନ କରତୁ ଚିତ୍ତେ ଗୁରୁପୁତ୍ରଙ୍କ ବାକ୍ୟ ଶୁଣି ସନ୍ତୋଷେ କହେ ନୃପମଣି ଶୁଣ ହେ ଗୁରୁଙ୍କ କୁମର ଏବେ ମୋହର ବୋଲ କର ଗୃହସ୍ଥାଶ୍ରମ ଧର୍ମ ଯେତେ ରାଜାଙ୍କ ନୀତି ବିଧି ମତେ ত্রিবর্গ ধর্ম অর্থ কাম যেমন্তে পড়ে অনুক্রম এমন্তে রাজার বচনে প্রহ্লাদ কুবেনী অনেক যত্নে পঢ়াইলে অসুর কুমারঙ্ক তুলে গুরুঙ্ক মুখ যেতে শুনে অন্তরে সাধুতা ন মনে গৃহস্থ ধর্মর ব্যবস্থা আত্মার নিপাত এই কথা এ ধর্মে মোহি হুন্তি জন এণে কি মোর প্রয়োজন হেমন্তে কর ই বিচার এবে হো শুণ নৃপবর পঢ়ই বালকঙ্ক মিলে গুরু যে গৃহ কর্মে বলে সে প্রহ্লাদ তাহা চাহি বলে বালক মধ্যে থাই শুণ হে বসুর কুমরে সে যে বিদ্যা সংসারু ধরে মঞ্চে মানব দেহ বহি আত্মার জ্ঞান যার নাহি তার জীবন কারণ এবে হো সাবধানে শুণ ওহই দাস জগন্নাথ সপ্তম স্কন্ধে ভাগবত সপ্তম স্কন্ধে ভাগবত সপ্তম স্কন্ধে ভাগবত এ পিতা পুত্রঙ্ক সংবাদ শুনন্তে লাগে প্রমাদ শুনন্তে লাগে প্রমাদ শুনন্তে লাগে প্রমাদ সীতারাম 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 রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম সীতারাম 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 রাধে শ্যাম রাধে শ্যাম इति श्रीमद्भागवते महापुराणे पारमहंस्यां संहितायां वैयासिक्यं सप्तमस्कन्धे प्रह्लादचरितं नाम पंचमोऽध्यायः। बोलो नृसिंह भगवान की